হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ডেস্টিনেশন সাউথ গোয়ার পালোলেম বিচ থেকে বোটে করে 4টি সুন্দর স্পট ঘুরে দেখা। এই পালোলেম বিচ থেকেই আমরা বোটে করে যেই 4টি স্পট আজকে ঘুরে দেখব সেগুলো হলো মানকি আইল্যান্ড, বাটারফ্লাই বিচ, টর্টয়েস রক আর হচ্ছে হানিমুন বিচ। এই যে তোমরা দেখতে পাচ্ছ বোটগুলো, এগুলোই ভাড়া করে যেতে হয় ওই 4টে স্পটে। তবে এগুলো হচ্ছে শেয়ারিংয়েও ভাড়া পাওয়া যায়, আবার তোমরা যদি চাও নিজেরাও ফুল বুক করতে পারো। তবে পালোলেম বিচে আসলে এই ট্যুরটা অবশ্যই করবে। চলো তাহলে আমরা এখন রওনা দিচ্ছি এই বোটে করে এই 4টা স্পট দেখার জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে মানকি আইল্যান্ড। এখানে সবার জন্য যাওয়া নিষিদ্ধ, তাই এই আইল্যান্ডটাতে নামা যাবে না, তাই দূর থেকেই আমাদেরকে দেখতে হবে। এটাই হচ্ছে মানকি আইল্যান্ড। এই যে তোমরা সামনে সুন্দর বীজটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাটারফ্লাই বিচ। সত্যি এই বীজটিতে এসে খুবই ভালো লেগেছে আমাদের। তোমাদেরও আসলে অবশ্যই ভালো লাগবে। পালোলেম বিচে আসলে অবশ্যই তোমরা কিন্তু বাটারফ্লাই বিচে ঘুরে যাবে। আরও ফুল ডিটেলসে আমি বীজটি তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। বাটারফ্লাই বিচ দেখা কমপ্লিট। এখন আমরা টর্টয়েস রক দেখার জন্য যাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে টর্টয়েস রক। হ্যাঁ, পুরো একদম কচ্ছপের মতো দেখতে পাথরটা, একদম সত্যি স্টোনটা পুরো কচ্ছপ যেরকম হয় সেরকম দেখতে, সত্যি খুবই সুন্দর। তোমরাও দেখো। টর্টয়েস রক দেখে এখন আমরা হানিমুন বিচের দিকে যাচ্ছি বোটে করে। এই প্রায় পৌঁছে গেছি। এখন আমরা হানিমুন বিচে নেমে হানিমুন বিচটিও সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো।
গাইস, এটা পালোলেম বিচ থেকে বোট করে যেতে হয়। খুব সুন্দর, খুবই সুন্দর আইল্যান্ড, এটাকে হানিমুন আইল্যান্ড নাম। বাটারফ্লাই বিচের পাশেই অবস্থিত। তো দারুণ লাগছে এখানে এসে। এগুলোতে সাধারণত খুব কম মানুষই আছে, তোমরা দেখতেই পারবে যে সেরকম লোক নেই। আপাতত আমরা দুজন আর আরও দুজন আছে, খুবই কম এখন লোক আসে এখানে। আর খুবই সুন্দর এটা, হ্যাঁ, এত সুন্দর জল, পাথর চারিদিকে। তোমরা আসলে এখানে অবশ্যই আসবে, বোটে করে আসতে হয়। পার পার্সন শেয়ারিংয়ে 1000 থেকে 1500 টাকা নেয়। আর বোট ভাড়া করে আসতে গেলে 3 থেকে 4000 টাকা এরকম ভাড়া নেবে। তো তো অবশ্যই আসবে, ঘুরতে যেতে এসছো অবশ্যই একবার ঘুরে যাবে এখানে। দারুণ দারুণ লাগছে, তোমরা দেখো, তোমরা নিজেরাও দেখলে ভিডিওতে বুঝতে পারবে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বীজটা অবশ্যই জানাবে কমেন্টে। টুরটা করে খুব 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 ভালো লাগলো। এই তুমি বলো কেমন লাগলো? খুবই সুন্দর, সবাই অবশ্যই আসবে। এখানে আসলে পালোলেম বিচ থেকে অবশ্যই এই টুরটা করবে। এখানে কয়েকটা আইল্যান্ড ও বিচ দিয়ে দেখায়, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, লাইফ টাইম এক্সপিরিয়েন্স, সত্যি একদম মানে চিরজীবন মনে থাকবে কিন্তু এত সুন্দর টুরটা। আর ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্টে জানাবে কেমন লাগলো। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, তোমরা সবাই ভালো থাকবে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই।